হ্যালো ভিউয়ার্স, ওয়েলকাম ব্যাক টু মাই অনলি কুকিং চ্যানেল। আজকে আপনাদের সকলের সামনে হাজির হয়ে গেলাম আমার একটি নতুন রেসিপি নিয়ে। সেটি হলো ক্রিস্পি চিকেন বার্গার। এই বার্গারটি আমরা ছোট বড় সবাই অনেক পছন্দ করি। যদিও এই বার্গারটি আমরা বাচ্চাদেরকে নিয়ে সবসময় বাইরে খেতে বেশি পছন্দ করি, তবে ইদানিং দেখা যায় যত বড় দোকানই হোক না কেন সেখানে একটু ভেজাল থেকেই যায়। আর তাই আমি এখন চেষ্টা করি আমার বাচ্চাদেরকে বাসায় তৈরি করে বার্গার খাওয়াতে। আর যখন এই বার্গারের স্বাদটি অক্ষুণ্ণ রেখে বাসায় তৈরি করা হয় তখন সবাই খুব পছন্দ করে। তাহলে চলুন কিভাবে তৈরি করা যায় রেস্টুরেন্টের স্বাদে চিকেন বার্গার। তার আগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখানে আমি বার্গারের প্যাটিটা তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি মুরগির বুকের অংশটা, সেটাকে আমি দুভাগ করে নিলাম। এবার আমি এই ব্রেস্ট পিসটাকে একটু থেতলে নিয়েছি। আমি এই ব্রেস্ট পিসটাকে এই জন্যই থেতলে নিয়েছি যেন মশলাটা পুরোপুরি মাংসের ভেতরে ঢুকে যায়। আমি এখানে রুটি বানানোর বেলুন দিয়ে থেতলে নিয়েছি, কারণ আমার কাছে কিচেন হ্যামারটা আমার হাতের কাছে ছিল না। আপনারা চাইলে কিচেন হ্যামার বা যে কোনো একটি শক্ত কিছু দিয়ে এটাকে এভাবে থেতলে নিতে পারেন। তাতে করে মশলাটা অনেক সুন্দর করে মাংসের সাথে মিশে যাবে। আমার মাংস থেতো করা হয়ে গিয়েছে। এবার আমি এখানে হাফ চা চামচ আদা বাটা দিয়ে দিলাম, হাফ চা চামচ রসুন বাটা এবং সয়া সস দিয়েছি হাফ চা চামচ, মরিচের গুঁড়া দিয়েছি হাফ চা চামচ, আর সেই সাথে দিলাম গোলমরিচের গুঁড়ো কোয়ার্টার চামচ, লবণ দিয়েছি স্বাদ মতো। এখানে আমি যেহেতু সয়া সসটা ব্যবহার করেছি, সয়া সসে সাধারণত আমরা সবাই জানি যে একটু লবণ থাকে, সেই জন্য লবণ পরিমাণের থেকে একটু কম ব্যবহার করেছি। এবার আমি এটাকে ভালো করে মশলাটা মাংসের সাথে মাখিয়ে নিচ্ছি। এবার মাংসটা মাখানো হয়ে গিয়েছে, আমি 15 মিনিটের জন্য এটা এভাবে ম্যারিনেশনের জন্য রেখে দিলাম। এবার আমি এখানে কোটিংয়ের জন্য নিয়েছি প্রয়োজন মতো ময়দা আর একটি ডিম। এই ডিম আর ময়দাতে আমি প্রয়োজন মতো লবণ আর গোলমরিচ দিয়ে নিলাম। এবার একটি একটি করে চিকেন ময়দায় গড়িয়ে নিলাম। এবার এক্সট্রা ময়দাটা আমি ঝেড়ে ফেলে দিয়ে আমি ডিমে চিবিয়ে নিচ্ছি। এখন ডিমের এক্সট্রা অংশ ঝরিয়ে আমি আবারও ময়দায় গড়িয়ে নিচ্ছি। এভাবে আমি কোটিং করে নিলাম। আপনারা চাইলে এভাবে কোটিং করে 1 মাসের মতো ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারেন। আর যখন বার্গার খেতে মন চাবে তখন জাস্ট পেটিটা বের করে আপনারা বার্গারটা তৈরি করতে পারবেন। এবার আমি এই পেটিটা তেলে ভেজে নিচ্ছি। এখানে আমি পেটিটা যদিও একটু ডুবো তেলে ভাজবো এবং অল্প আঁচে ভাজবো, তা না হলে মাংসের ভেতরটা কাঁচাই থেকে যাবে। আমার ভাজা শেষ, আমি এটাকে উঠিয়ে রাখলাম। এবার বার্গার সস তৈরি করার পালা। যদিও সসটা বাইরে কিনতে পাওয়া যায়, সেটাকে মিক্স করে নিলেই হয়ে যায়, কিন্তু আমি এখানে সসটাও বানিয়ে নিচ্ছি। আপনারা বাইরে কেনা সসটাও ব্যবহার করতে পারবেন। সসটা বানানোর জন্য এখানে আমি নিয়েছি রুম টেম্পারেচারে থাকা একটি ডিম, সেটা আমি ব্লেন্ডারে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম 1 টেবিল চামচ রসুন কুচি, 1 চা চামচ সরিষা গুঁড়ো, 1 টেবিল চামচ গুঁড়ো দুধ, 1 চা চামচ চিনি,
1 চা চামচ গোলমরিচ গুঁড়ো এবং লেবুর রস দিয়েছি 1 স্লাইস। আর এখানে তেল নিয়েছি 1 কাপ পরিমাণ। এই তেলটাকে আমি অল্প অল্প করে দিয়ে তারপর আমি ব্লেন্ড করব। আমার ব্লেন্ডিংটা মোটামুটি শেষ। এখন আমি এখানে টমেটো সস মিক্স করব। আমি এখানে 2 চা চামচ টমেটো সস দিয়ে দিলাম। আমি টমেটো সসটা দিয়ে শেষবারের মতো আমি একবার ব্লেন্ড করে নিচ্ছি। তো আমার এখানে বার্গার সসটির কনসিস্টেন্সিটা এরকম হবে। আমার বার্গার সসটি তৈরি করা শেষ হয়ে গেছে। এবার আমি একটি প্যানে একটু বাটার দিয়ে নিলাম। এখানে যে বার্গারের যে বানটা আমি নিয়েছি সেটার মাঝখানে আমি কেটে নিয়েছি। আমি হালকা করে এই বাটারের মধ্যে এপিট ওপিট করে বার্গার বানটা ভেজে নেব। এবার আমি প্যানে বার্গারের নিচের অংশটা রেখে দিয়েছি। চুলার আঁচটা একদম কমানো আছে। দিয়ে দিলাম এখানে 1 স্লাইস চিজ এবং ঢেকে দিলাম। চিজটা মোটামুটি গলে গিয়েছে। আমি এখন এটাকে নামিয়ে নিব। এবার এই চিজের উপরে আমি এখন দিয়ে দিলাম সেই বার্গার সস। আর দিয়ে দিলাম লেটুস পাতা। এখন আমি সেই ক্রিস্পি প্যাটিটা এখানে অ্যাড করছি। তার উপর আবারও একটু বার্গার সসটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম 2 স্লাইস টমেটো। এর উপর আমি আরেকটি চিজ দিয়ে দিলাম। উপরের যে চিজটা এটা অপশনাল, এটা আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। এবার বার্গারের উপরের বানটা দিয়ে আমি ঢেকে দিচ্ছি। এখন একটি কাঠি দিয়ে আমি আটকিয়ে দিলাম। তো হয়ে গেল আমার রেস্টুরেন্টের স্বাদে ক্রিস্পি চিকেন বার্গার। এই বার্গারটি যদিও আমাদের দেশে যে সমস্ত ব্র্যান্ডের দোকানগুলো আছে সেগুলোর টেস্টের থেকে কোনো অংশেই কম হবে না। আশা করছি এতে আপনারা একবার ট্রাই করে খেয়ে দেখেই বুঝতে পারবেন যে এটি কতটা টেস্টি হয়েছে। আমি এই বার্গারটি বাসায় তৈরি করে এজন্যই স্যাটিসফাইড যে অন্যান্য ভেজাল থেকে অন্তত আমার বাচ্চারা সুরক্ষিত আছে। তো আশা করি রেসিপিটি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলবেন না। আজকের মতো এখানেই চলে যাচ্ছি। নেক্সট আরও একটি রেসিপি নিয়ে হাজির হয়ে যাবো ইনশাল্লাহ। সেই সাথে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।